হ্যালো ফ্রেন্ডস, 21শে মার্চ আমার মেয়ের 18 বছর পূর্ণ হলো। তাই ওকে আমরা 12টার সময় একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলাম। ওর জন্য লুকিয়ে একটা কেক নিয়ে এসেছিলাম। সেই কেকটা আমি আর ওর বাবা মিলে ওকে কাটাবার জন্য রাত্রিবেলা 12টায় ওকে উইশ করলাম। ও কেকটা দেখে অবাক হয়ে গেল। ও ঘুমিয়ে পড়েছিল, ও বুঝতে পারছে না ও কী করবে। তারপরে ওকে বললাম যে কেকটা কাট। ও তারপরে কেকটা কাটলো। কেকটা কেটে আমাদের সবাইকে একটু একটু করে খাওয়ালো। আমরাও একটু একটু করে ওর সঙ্গে কেক খেলাম। তারপরে আমি ভোরবেলায় উঠলাম, উঠে আমি ওর জন্য আগে পায়েসটা বানাতে শুরু করে দিলাম। এই যে আমি পায়েসটা বানাচ্ছি। তারপরে চলে গেলাম সকালবেলা পুজো টুজো, ঘরের পুজো টুজো করে। এই যে আমার মন্দির, আমার ছোট্ট একটা মন্দির, এই মন্দিরে আমি সকালবেলা পুজো দিলাম। তারপরে আমি মায়ের কাছে পুজো দিয়ে এলাম। মেয়ের জন্মদিন বলে কথা, একটু মা কালীর কাছে পুজো দেবো না, তাই একটু মা কালীর কাছে পুজো দিলাম। পুরোহিত মশাই পুজো করে দিচ্ছে আমার মেয়ের। তারপরে জন্মদিন বলে কথা, তাই ওকে একটু পরোটা আর ওর প্রিয় তরকারি করে দিলাম। এবার চলে গেলাম মাংস করতে। ও যেহেতু চিকেন খেতে ভালোবাসে, এই জন্য ওর জন্য কষা কষা করে চিকেন বানাচ্ছি। আর এদিকে দেখুন, এদিকে ভাতটা হয়ে এসছে প্রায়, এবার নামাবো। ভাত হচ্ছে আর এদিকে আমি চিকেন রেডি করছি। চিকেন অনেকক্ষণ ধরে চিকেনটা ভালো করে কষিয়ে কষিয়ে করলাম যাতে খেতে খুব টেস্ট লাগে। এবার ওর পিসি এলো। পিসি ওর কেকটা, রাতের কেকটা দেখে হামলে পড়লো। এবার পিসি কেক খেতে ব্যস্ত, খুব আনন্দ করে কেক খাচ্ছে আর কি কথা বলছি। তারপর ও বাবার সাথে মিও আমরে চলে গেল। কি কেক কিনবে পছন্দ করে একটা কেক কিনলো। কি রকম কেক কিনেছে পরে আপনাদের সেটা দেখাবো। তখনও কেক দেখে যাচ্ছে। এরপর দুপুরবেলা একটু থালা সাজিয়ে ওকে দিলাম সুন্দর করে 5 রকম ভাজা, ডাল, মাংস, পায়েস, মিষ্টি দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে ওকে খেতে দিলাম। এই সুন্দর করে দেখুন কত কি সাজিয়ে দিয়েছি, একটা প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। তারপরে সবাই ও খেতে বসেছে। একটু সবার এগুলো একটু ছবি নিয়ে নিলাম, খাবারের একটু ছবি নিয়ে নিলাম। ও এই হার্ট শেপের একটা চকলেট কেক নিয়ে এসেছিল। এবার আমরা একটু ডান্স করতে করতে ওকে নিয়ে যাচ্ছি। যেই ঘরে কেক কাটবো বলে ঠিক করেছি সেই ঘরে ওকে আমরা নাচ করতে করতে নিয়ে যাচ্ছি। আমি আর ও মিলে একটু নাচলাম, খুব ভাল লাগলো। খুব মজা করে ওকে নিয়ে গেলাম। ও খুব খুশি হলো নাচ করতে করতে। ওর পিসিকেও একটু ডেকে নিলাম, বললাম এসো আমাদের একটু জয়েন করো। তারপর ও কেক কাটতে বসলো। আমরা সবাই মিলে একটু হ্যাপি বার্থডে সং করলাম। ওর পিসি আর আমরা হ্যাপি বার্থডে করছি, আর ভিডিওটা ওর বাবা করছে। এবার কেক কাটার পর্ব চলছে। ও মন দিয়ে ও কেকটা কাটছে। দেখুন কি সুন্দর কেক কাটছে। কেক কাটতেই ও ব্যস্ত। ও আমাকে কেক খাওয়ালো, আমি ওকে কেক খাওয়ালাম। এবার ও বাবাকে কেক খাওয়াচ্ছে। এইভাবে আমাদের দিনটা খুব সুন্দর কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।